আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রান্ত এক্সপ্লেনেশনে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছেন যে আজকে ফ্রিজ নিয়ে ভিডিও থাকবে। তো ভিউয়ার্স, আর মাত্র 2-1 দিন আছে নতুন বছর শুরু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, নতুন বছর উপলক্ষে আজকে আমরা চলে এসেছি ওয়ালটনের একটি ফ্রিজের শোরুমে। তো ভিউয়ার্স, আজকে এই ফ্রিজের নতুন বছর উপলক্ষে এই ফ্রিজগুলোতে চলতেছে হিউজ ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ফ্রিজ সম্পর্কে জানাবো এবং কোন ফ্রিজে কি অফার চলতেছে সেই সম্পর্কেও ভিউয়ার্স জানাবো। তো ভিউয়ার্স, চলুন প্রথমে ছোট থেকে শুরু করা যাক, ছোট ফ্রিজগুলো নিয়ে প্রথমে আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন এবং আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত। প্রথমে আমরা যে ফ্রিজটি নিয়ে কথা বলবো সেই ফ্রিজটির মডেল হলো 1F3। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবার বলি সেই ফ্রিজটির মডেল হলো 1F3। তো ভিউয়ার্স, আপনারা এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন 1F3 মাঝখানে এটি কিন্তু প্রিমিয়াম সিরিজের একটি ফ্রিজ। আপনারা এর ডিজাইনটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। অনেকেই 1F3 বা ওয়ালটনের মাঝখানে তেমন কালার পছন্দ করে না, এক কালার ফ্রিজ খুঁজেন। তো ভিউয়ার্স, আপনারা এই ফ্রিজটা নিতে পারেন ছোটোর মাঝখানে, যারা একটু ছোটো ফ্রিজের মাঝখানে খুঁজতেছেন। তো ভিউয়ার্স, আমরা এটার ভিতরে দেখবো এই ভিতরে কেমন। তো ভিউয়ার্স, এটাতে আপনারা পাচ্ছেন নিচে নরমাল, উপরে ডিপ। তো ভিউয়ার্স, যারা একটু ছোটোখাটো ফ্যামিলি আছে, 5 জন বা 4 জনের ফ্যামিলি, তাদের জন্য আমি মনে করি ভিউয়ার্স এই ফ্রিজটা একদম পারফেক্ট একটি ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে নিচে নরমাল যে ভেজিটেবল একটা ড্রয়ার আছে, এখানে তারপরে এগুলো দেওয়া আছে, আর উপরে হলো ডিপ, যেটাতে আপনারা যে মাছ মাংস রাখবেন। আর এই সাইডে দেওয়া আছে ভিউয়ার্স এই পানির বোতল টোতল, এবং এখানে দেওয়া আছে ভিউয়ার্স ডিমের কেস। তো ভিউয়ার্স, আমি এখন এই ফ্রিজের অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমি এটার মডেলটা আপনাদেরকে আবার বলে দেই। এটার মডেলটা হলো 1F3। তো ভিউয়ার্স, আমি এটার এমআরপি হলো ভিউয়ার্স 31,900 টাকা। আপনারা যদি এটা আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেস করেন তাহলে ভিউয়ার্স পাবেন এই ফ্রিজে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট। এটা কিন্তু ভিউয়ার্স হিউজ একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট দিলে প্রায় 6,000 বা 6,300 টাকার কাছাকাছি ডিসকাউন্ট হয়। তো ভিউয়ার্স, নতুন বছর উপলক্ষে আপনারা কিন্তু পাচ্ছেন 20% ডিসকাউন্ট। তার সাথে আপনারা যদি এই ভিডিও দেখেন এবং আসাদ ইলেকট্রনিক্স থেকে ভিউয়ার্স পারচেস করেন তাহলে কিন্তু পাচ্ছেন একটি ইলেকট্রিক কেটলি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এই ফ্রিজটি পারচেস করতে পারেন। কিভাবে পারচেস করবেন তার আমি ভিডিও শেষে এই পদ্ধতিটিও ভিউয়ার্স বলে দিব। তো ভিউয়ার্স, আমরা আরেকটা ফ্রিজ এখানে দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির মডেল হলো 1F3, কিন্তু এটা হলো ভিউয়ার্স নরমাল এডিশন, স্পেশাল এডিশন না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ভিউয়ার্স জানেন ওয়ালটন হলো কালারের রাজা, তাই এই 1F3 মডেলের অনেকগুলো কালার আপনারা এই শোরুমে অ্যাভেলেবেল এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফ্রিজ, এটা 1F3 ভিউয়ার্স আরেকটা মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এটার কালারটি। আমরা কিন্তু জানি ফ্রিজের জগতে ওয়ালটন কিন্তু কালার রাজা। ওয়ালটনের একটি মডেলে অনেক অনেক কালার পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইটার আরো একটা কালার, এখানে আরেকটা কালার। তো ভিউয়ার্স, আমরা চলুন এখন এটার ভিতরে জায়গাটা কেমন দেখে নেই। এটারও কিন্তু ভিউয়ার্স ওটার মতোই সেম জায়গা, গ্রস ভলিউম 175 লিটার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেম আগেরটার মতোই, নিচেরটা নরমাল এবং উপরেরটুকু হলো ডিপ। এই ফ্রিজটা কিন্তু 50-50 গাইস, 50% নরমাল, 50% ডিপ। তো ভিউয়ার্স, এই ফ্রিজটাতেও আপনারা পাচ্ছেন নতুন বছর উপলক্ষে আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে 20% ভিউয়ার ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, 20% ডিসকাউন্ট তো পাচ্ছেনই, তার সাথে আমি আপনাদেরকে বলেছিলাম যারা এই ভিডিও দেখে আমার এই ফ্রিজটি পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা ইলেকট্রিক কেটলি। তো ভিউয়ার্স, আপনারা এটার আরও কালার পেয়ে যাবেন। আপনারা যদি এটা কালার সহ আপনি অন্য কিছু জানতে চান এই মডেল সম্পর্কে, আপনারা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমরা জানানোর চেষ্টা করব। আমরা ওয়ালটনের আরেকটি মডেল নিয়ে কথা বলবো। এই মডেলটির নাম হলো ভিউয়ার্স 2A3। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলের অনেকগুলো কালার আছে। আমি আপনাদেরকে এই ফ্রিজটি খুলে দেখাবো। এই কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, রেড কালার। তো ভিউয়ার্স, আমরা এখানে খুলে দেখতে পারবো এটার গ্রস ভলিউম কিন্তু ভিউয়ার্স 213 লিটার। আপনারা দেখতে পাচ্ছেন এটা জায়গা ওটার থেকে কিন্তু এটা উচ্চতায় একটু খাটো হলেও ভিতরে কিন্তু ভিউয়ার্স জায়গা অনেক, আর লিটারও বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এটার জায়গা, নিচে ভেজিটেবল ড্রয়ার, পরে এগুলো দেখতে পাচ্ছেন। আপনারা উপরে এই মাছ মাংস এবং নিচে শাকসবজি রাখতে পারবেন। আর এখানে দেওয়া আছে ভিউয়ার্স পানির বোতল টোতল রাখার জন্য, এবং এগুলো এই ডিমের কেস, পানির বরফের দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখন এটার প্রাইস নিয়ে কথা বলবো। তো ভিউয়ার্স, এটার এমআরপি হলো 33,900 টাকা। এটা যদি আপনারা আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেস করেন 2023 সালে নতুন বছর উপলক্ষে আপনারা পাচ্ছেন এই ফ্রিজেও 20% ডিসকাউন্ট ভিউয়ার্স। 20% ডিসকাউন্ট মানে ভিউয়ার্স অনেক ডিসকাউন্ট। এটা কিন্তু 6,700 টাকার মতো, প্রায় 7,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। এবং নতুন বছর উপলক্ষে এই ভিডিও দেখে যারা পারচেস করবেন তাদের জন্য ইলেকট্রিক কেটলি তো ভিউয়ার্স থাকছেই। তো ভিউয়ার্স, আমরা এই মডেলের অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। এই যে এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, পরে আমার পিছনে এটা ওই 2A3 213 লিটার। তো ভিউয়ার্স, এটারও আরেকটা কালার দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই। অনেকেই সেফটি বলেন যে সেফটি হিসাব, বাংলাদেশে আসলে সেফটিটা একটু প্রচলিত, কিন্তু ইন্টারন্যাশনালি মানুষ কিন্তু লিটার বিষয়টা বুঝে। লিটার যত বেশি
সেই ফ্রিজটা কিন্তু বিয়ার্স তত বড়। এই যে আপনারা দেখবেন এখানে 213 লিটার বা ওইটাতে বললাম 176 লিটার। লিটার যদি কম বেশি হয় তাহলে ওইটার অনুপাতে ছোট বড় হয় বিয়ার্স। তো বিয়ার্স আমি এই মডেলের আরেকটা আপনাদেরকে ফ্রিজ দেখাবো, যেটার কালারটা অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। তো বিয়ার্স এই যে আপনারা এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটাও 2A3 213 লিটার মডেলের। আমি আপনাদেরকে খুলে দেখাই। তো বিয়ার্স এই দেখতে পাচ্ছেন এটা ওই আগেরটার মতোই। তো বিয়ার্স এটাতেও সেম ডিসকাউন্ট, এটার এমআরপি 33,900 টাকা। এখানেও পাচ্ছেন বিয়ার্স এই সুন্দরী ফ্রিজ, এটাতেও আপনারা পাচ্ছেন 20% ডিসকাউন্ট। তো বিয়ার্স 20% ডিসকাউন্ট আমি বললামই, হিউজ ডিসকাউন্ট, প্রায় 7,000 টাকার কাছাকাছি। এবং এই ভিডিও দেখে পারচেস করলে ইলেকট্রিক কেটলি তো একটা থাকছেই। তো বিয়ার্স আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার। তো বিয়ার্স আমরা এখন আরেকটি মডেল নিয়ে কথা বলবো। একটা মডেল এখানে দেখতে পাচ্ছেন, যাদের মনে করেন একটু ডিপটা ছোট, নর্মালটা একটু বড়, এইরকম ফ্রিজ দরকার, তো বিয়ার্স তাদের জন্য এই ফ্রিজটা আমি মনে করি পারফেক্ট। এটার মডেলটা হলো 2B0। আমি আপনাদেরকে আবার বলি 2B0। তো বিয়ার্স আপনার কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু বেশ দুর্দান্ত এবং বেশ আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ একটি কালার, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো বিয়ার্স আমরা এই ফ্রিজটা খুলে দেখবো ভিতরে। তো বিয়ার্স আমি আপনাদেরকে বলেছিলাম যাদের নর্মালটা একটু বড়, এটা হলো বিয়ার্স 60-40, 60% হলো নিচে এবং 40% হলো উপরে। উপরেরটা কিন্তু বিয়ার্স ডিপ এবং নিচেরটা হলো বিয়ার্স নর্মাল। আপনারা এখানে ডিমের কেজ এবং বোতল রাখার জন্য দেখতে পাচ্ছেন। তো বিয়ার্স এখন এটার প্রাইস নিয়ে কথা বলি। এটাতে থাকছে কিন্তু হিউজ ডিসকাউন্ট। আমি আপনাদেরকে বলি এটা এমআরপি হলো 34,990 টাকা। এটাতে থাকছে 20% ডিসকাউন্ট। 20% হলে বিয়ার্স হতাশ হবেন না, কারণ 20% ডিসকাউন্ট দিলে বিয়ার্স আপনারা কিন্তু প্রায় 7,000 টাকার মতো একটি হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। তো বিয়ার্স এই 34,990 টাকার ফিসটা কিন্তু আপনি যদি আমরা মাইনাস করি তাহলে আপনি পাচ্ছেন 27,990 টাকায়। এটা কিন্তু বিয়ার্স একটা হিউজ ডিসকাউন্ট। তো বিয়ার্স এটাতে কিন্তু আবার থাকছে না ইলেকট্রিক কেটলি, এটা সুন্দর এই 20% ডিসকাউন্টই থাকছে, কিন্তু এটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট। আপনার চিন্তা করেন আপনার কিন্তু অনেকগুলো টাকা সেভ হবে। এবং আমাদের আসাদ ইলেকট্রনিক্স থেকে এবং আমাদের ভিডিও দেখে যদি পারচেস করেন, তো বিয়ার্স আমরা আপনার জন্য আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এখন যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, এই ফ্রিজটার মডেলটা আমি বলে নেই। এই ফ্রিজের মডেল হলো 2E0। এটার গ্রস ভলিউম হলো 250 লিটার। এটা বিয়ার্স এই ওয়ালটনের মাঝখানে বেশ বহুল বিক্রিত একটি ফ্রিজ। ওই যে এটা যদি আমরা করি অনেকে 1450 বলে থাকি, তার একটু উপর এটার মাপ। তো বিয়ার্স এটা ফ্রিজটা কিন্তু অনেক জনপ্রিয়, অনেক বহুল বিক্রিত। এবং কালারটা দেখতে পাচ্ছেন, এই মডেলে অনেকগুলো কালার বিয়ার্স অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। তো বিয়ার্স আমি আপনাদেরকে খুলে এই ফ্রিজটা দেখাই। তো বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা হলো উপরে ডিপ, নিচে নরমাল, এবং আপনারা সাইডে দেখতে পাচ্ছেন ডিমের কেজ এবং বোতল রাখার জায়গা। তো বিয়ার্স আপনি যেই ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম সেই সবগুলো ফ্রিজে কিন্তু বিয়ার্স ফুড গ্রেড প্লাস্টিক, বেশ ভালো মানের প্লাস্টিক, খাবার গন্ধ হবে না। এবং বিয়ার্স বিল্ট ইন স্টেবিলাইজার, বা যে এখানে আপনারা লেখাই থাকবে ওয়ার্ল্ড বোল্ডেস্ট ডিজায়ার, সেক্ষেত্রে আপনার কিন্তু এই স্টেবিলাইজারের বেশি একটা প্রয়োজন হবে না, বেশ স্টেবিলাইজার লাগবে না বললেই চলে। তো বিয়ার্স এখন এটার প্রাইস নিয়ে কথা বলি। এটার এমআরপি হলো 40,490 টাকা। তো বিয়ার্স আপনারা কিন্তু এখানে মাথা নষ্ট একটা ডিসকাউন্ট পাবেন বিয়ার্স। এটাতে আপনারা পাবেন 8,000 টাকা দাম। আপনি মাত্র 32,000 টাকায় এই ফ্রিজটি বিয়ার্স কিনতে পারবেন। এবং আমাদের ভিডিও দেখে যদি এই ফ্রিজটি কিনেন, তাহলে বিয়ার্স আপনি একটি ইলেকট্রিক কেটলি তো ফ্রি পাচ্ছেনই। তো বিয়ার্স এখনই এই ফ্রিজটি কেনার জন্য আমাদের ইয়াতে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের বলে দিই, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমার দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে। আপনারা জানেন এই শোরুমের নাম আসাদ ইলেকট্রনিক্স, সেখানে সব ফ্রিজ দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রিজগুলো বিয়ার্স কিন্তু ক্রয় করতে পারেন। ফ্রিজগুলো নিয়ে কথা বলি, সবগুলাই কিন্তু বিরাট গ্লাস ডোর এবং 3D ডিজাইনের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর। এবং এই ফ্রিজগুলো কিন্তু বিরাট 5 স্টার রেটিংয়ের, যেগুলো বিদ্যুৎ বিল কম আসে, 80 থেকে 90 টাকা বা বেশি হলে 100 টাকার মতো মাত্র বিল আসবে, আরও কম আসার সম্ভাবনা আছে। তো বিয়ার্স আপনারা যদি এই ফ্রিজগুলো দেখেন, এই ফ্রিজ ডিজাইন কিন্তু বেশ মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফ্রিজ। এবং বিয়ার্স আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, সেটা হলো এই অফারগুলো যে আমি আপনাদেরকে দিচ্ছি 20% ডিসকাউন্ট, বা এই অফারটা কিন্তু বিয়ার্স জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত বিয়ার্স চলবে। তো বিয়ার্স দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে ফ্রিজগুলো বিয়ার্স পারচেজ করুন। আবার বলে দিই আমি, এই অফারটা কিন্তু বিয়ার্স জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত চলবে। তো বিয়ার্স আমরা আরেকটা ফ্রিজ নিয়ে কথা বলি। যারা একটু ডয়ার পছন্দ করেন বা ডিপটা একটু নিচে একটু বড় ফ্রিজ চান, তাদের জন্য বিয়ার্স এই ফ্রিজটির মডেলটি আমি আপনাদেরকে বলে দেই। এই ফ্রিজটির মডেল হলো 2E4। আমি আবার বলছি 2E4। তো বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস ডোর এবং 3D ডিজাইন। আরেকটা জিনিস বিয়ার্স আমি আপনাদেরকে বলে নেই, এই ফ্রিজগুলো কিন্তু মরিচা ধরার সম্ভাবনাই নাই। গ্লাস ডোর কোথায় কি মরিচা ধরবে? অন্য ফ্রিজগুলো আমরা দেখতাম যে আগে যেগুলো কিনেছি মরিচা ধরে যায়, এইটা সেটা মানে কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় কালার নষ্ট হয়ে যায়। কিন্তু গ্লাস ডোর হওয়ার কারণে, 3D হওয়ার কারণে ময়লা লাগবে, আপনি মুছে দিবেন, ময়লা পরিষ্কার, আবার নতুনের মতো বিয়ার্স চকচকে থাকবে। তো বিয়ার্স আমরা এটার
খুলে দেখেন এই যে নিচে দেখতে পাচ্ছেন ডয়ারগুলো, এটাতে বিয়ার্স আমরা দেখতে পাচ্ছি 4টা ডয়ার, 5টা ডয়ার বিয়ার্স, একটা ছোট মিনি ডয়ার আছে এটাতে বরফ রাখার জন্য। তো বিয়ার্স আমরা উপরে নর্মাল নিচে ডিপ, এভারেজটাও 50-50। তো বিয়ার্স ফুড গ্রেড প্লাস্টিক এবং এটাতেও বিয়ার্স স্টেবিলাইজার লাগার সম্ভাবনা নাই, হোয়াইট ভোল্টেজ ডিজায়ার কোম্পানি বলেই দিয়েছে স্টেবিলাইজার লাগে না। তো বিয়ার্স আপনারা যারা এই যে ফ্রিজ সম্পর্কে আরও জানতে চান বা ফ্রিজ কেনার আগে কী কী চিন্তা করে ফ্রিজ কিনবেন সেই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তো বিয়ার্স এখন এটার প্রাইস নিয়ে কথা বলবো। এই ফ্রিজটা যারা একটু বড় মাঝখানে নিজে ডিপ খুঁজতেছেন, ডয়ার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বিয়ার্স এই ফ্রিজটা একদম পারফেক্ট। তো বিয়ার্স এখন এটার প্রাইস নিয়ে কথা বলি। এটার প্রাইস হলো 42,890 টাকা। তো বিয়ার্স আপনারা যদি এটা আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেস করেন আপনারা পাবেন এতে 18% ডিসকাউন্ট, প্রায় 7,000 টাকার কিছু উপরে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট। এটা কিন্তু বিয়ার্স হিউজ ডিসকাউন্ট, বড় ফ্রিজগুলোতে কিন্তু বিয়ার্স তেমন ডিসকাউন্ট থাকে না, তারপরেও ওটা কিন্তু হিউজ। এবং আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে বিয়ার্স একটি কেটলি তো অবশ্যই ফ্রি থাকছেই। তো বিয়ার্স এখন আমরা এই ফ্রিজটা নিয়ে কথা বলবো। এই ফ্রিজটা কিন্তু বেশ অনেক বড় ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হলো আপনাদেরকে বলে দেই 2N5। এই ফ্রিজটার মডেল হলো বিয়ার্স 2N5। আপনারা দেখতে পাচ্ছেন এটার গ্লাস ডোর বেশ সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইন, এবং আপনারা যে আমেরিকান ডিজাইন এখানে হাতে মানে ধরার একটা হাতল আছে, আপনারা এইভাবে ধরে খুলতে পারবেন। তো বিয়ার্স আমি এই ফ্রিজটার গ্রস ভলিউমটা বলে দেই। এই ফ্রিজটার হলো 316 লিটার একটা গ্রস ভলিউম, অনেক বড় ফ্রিজ। আমি মনে করি এরকম বড় ফ্রিজ আর থেকে বড় ফ্রিজ আর লাগার কথা না। তো বিয়ার্স আমি আপনাদেরকে ফ্রিজ দেখাই। উপরের টুকু হলো বিয়ার্স ডিপ এবং নিচের টুকু হলো বিয়ার্স নর্মাল। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটু মিনি কোরআন শরীফ, যেটা আমি মাঝে মধ্যে পড়ি, ওটা কিন্তু আবার ফ্রি না বিয়ার্স। এখন এটার প্রাইস নিয়ে কথা বলবো। এটার প্রাইস হলো 43,990 টাকা। আপনারা এটাতে পাচ্ছেন মাথা নষ্ট বিয়ার ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট। তো বিয়ার্স আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন মাত্র 35,000 টাকা দিয়ে। তো বিয়ার্স এই অফারটা কিন্তু চলবে সীমিত সময়ের জন্য, এবং ভিডিও থেকে পারচেস করলে তো কেটলি থাকছে, এই সেটা তো আর বলা লাগে না। তো বিয়ার্স আমি অফারটা বললেই, এই অফারটা কিন্তু বিয়ার্স চলবে জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত। তো বিয়ার্স দ্রুত পারচেস করুন, কারণ কোনটা স্টক কোন সময় স্টক সীমিত, কোনটা স্টক কোন সময় শেষ হয়ে যায় বিয়ার্স বলা যায় না। তো বিয়ার্স আমি আপনার কিভাবে পারচেস করবেন সেটা বলে দেই। আমার এই ভিডিও দেখে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের দোকানের নাম ঠিকানা থাকবে, সেখান থেকে আপনি চাইলে ফ্রিজগুলো অর্ডার করতে পারেন। আর এই অনুযায়ী আপনি মাত্র 5,000 টাকা জমা দিবেন। 5,000 টাকা জমা দেওয়ার পরে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার হিসেবে কুরিয়ার করে পৌঁছে দিব। কুরিয়ার চার্জটাও কিন্তু বিয়ার্স অনেক কম, মাত্র 1500 টাকা আপনাকে দিতে হবে। তো বিয়ার্স আর পণ্য পাওয়ার পরে আপনি পণ্য চেক করে দেখবেন, দেখার পরে যদি হয় তাহলে আপনি আর বাকি টাকাগুলো বিয়ার্স পরিশোধ করবেন। তো বিয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলে বিয়ার্স আপনারা চলতেছে গিভঅ্যাওয়ে, সেটাতে বেশি বেশি অংশগ্রহণ করুন, আমি সেটার নিয়মটাও বলে দেই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সেটি সেন্ড করে দিবেন। এবং যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন তারা আমার একটি ভিডিও অন করবেন, সেটাতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এগুলোর স্ক্রিনশট নিয়ে আমার ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে দিবেন। তো বিয়ার্স এই গিভঅ্যাওয়ের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে আর মাত্র 2-1 দিন পরে 30% নাইটে। তো বিয়ার্স বেশি বেশি গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করুন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। তো বিয়ার্স ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং এই ফ্রিজগুলো ছাড়াও আপনার অন্য কোনো ফ্রিজ সম্পর্কেও যদি জানার ইচ্ছা থাকে বা জানতে চান অন্য কোনো কোম্পানির ফ্রিজ সম্পর্কেও, তাহলে বিয়ার্স সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। তো ভিউয়ার্স আমি আপনার আরেকটা ভিডিও বানিয়েছিলাম যে একটি ফ্রিজ ক্রয় করে কি কি লক্ষ্য করবেন আপনারা, সেই ভিডিওটি দেখেও কিন্তু আপনার পছন্দের ফ্রিজটা পারচেজ করতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।